নারকেলের ছোবড়া দিয়ে আজকে আমি তোমাদের বাবুই পাখির বাসা বানিয়ে দেখাবো। এর আগেও আমি একবার বাবুই পাখির বাসা বানিয়েছিলাম, তবে সেটা মাটি দিয়ে। এখন আমি নারকেলের ছোবড়া দিয়ে বানাচ্ছি। নারকেলটা কাটার সময় ওপরে যে খোসাটা থাকে সেটা সুন্দর করে ছাড়িয়ে আঁশগুলো কিন্তু আলগা করে নিতে হবে। ভেতরে যে গুঁড়োগুলো থাকে সেই গুঁড়োগুলোও সুন্দর করে ঝেড়ে নিতে হবে। তারপরে এটাকে একটা পাখির বাসার আকৃতির মতন বানিয়ে সুতো দিয়ে অনেকক্ষণ ধরে পেঁচাতে হবে। এইভাবে পেঁচাতে পেঁচাতেই কিন্তু একটা পাখির বাসার আকৃতি হয়ে যাবে। তারপর মাঝখানের অংশটা ছোট্ট গোল করে একটু ফাঁকা করে নিতে হবে, কারণ এটাই হলো পাখির বাসা। এখানেই বাবুই পাখির বাচ্চাগুলো থাকবে। দেখো, ছোট্ট একটা বাবুই পাখিও আমি বানিয়ে নিয়েছি, সেটাকে মাঝখানে রেখে ওপর দিয়ে মা বাবুই পাখিটাকেও কিন্তু বসিয়ে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যারা সাবস্ক্রাইব করোনি জলদি করে